হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি জিক্সার মনিটন ব্লু কালার। গাড়িটি সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এক নজরে দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। পেছনের চাকা দেখুন, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়ির কোথাও কোনো স্পট নেই। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন। সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। ইঞ্জিনের কন্ডিশন দেখুন, কোথাও কোনো স্পট নেই। গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে ১,৬৫,০০০ টাকা। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িটি ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।